ওকে, তো এটা হচ্ছে কিক্রনের K2 আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অ্যান্ড বাংলাদেশে কিবোর্ডটা খুব কমই পাওয়া যায় ইউজুয়ালি। এই কিবোর্ডটা আমার লাইফে কিনা সব থেকে এক্সপেন্সিভ কিবোর্ড, বাট যখন কিক্রনের K2 ভার্সন 1টা এসেছিল তখন থেকে আমার মাইন্ডে কিক্রনের কিবোর্ডটা ছিল। অ্যান্ড এটা হচ্ছে কিক্রনের ভার্সন 2 আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দিস ইজ দ্য ভার্সন 2। এই মেকানিক্যাল কিবোর্ডটা মার্কেটে এতটাই পপুলার, অ্যান্ড এটা ভার্সন 1টার মধ্যে কিছু ল্যাক ছিল, ভার্সন 2টা মাচ বেটার। আজ পর্যন্ত কেউ কমপ্লেন করে না এই পর্যন্ত। তো এটা আসছে হচ্ছে ব্রাউন সুইচের সাথে। তো ব্রাউন ইজ লাইক অ্যাভারেজ মিডিলে পড়ে যেটা আর কি। আমাদের বাসা বাড়িতে যে ল্যাপটপের কিবোর্ডগুলো আছে বা নর্মাল কিবোর্ডগুলো আছে সেগুলো খুবই ফ্ল্যাটারিং। আপনি যখন কি প্রেস করবেন তখন ট্যাকটিক্যাল ফিলিংটা পাবেন না। ফোমটা উঠায় ফেলি অ্যান্ড স্মুথ ফোম, আমি দুটাকে সরাই ফেলতেছি। অ্যান্ড এটা শুড বি দ্য কিবোর্ড। ও ইটস হেভি, honestly হেভি। আমি এত হেভি কিবোর্ড খুব রিয়ারলি ইউজ করছি। অন টপ অফ দ্যাট আমাদের USB Type-C ব্রেডেড কেবল। ইউসি কেবলটা কিন্তু খুবই হাই কোয়ালিটি ব্রেডেড কেবল। দ্যাট মিনস লাইক আপনার সহজে কেবলটা নষ্ট হবে না, অনেক লং লাস্টিং হওয়া উচিত। অ্যান্ড এটা সাইড ওয়াইজ সাইডের দিকে লাগা উচিত। অ্যান্ড এই হচ্ছে আমাদের কি ক্যাপস। এটা হচ্ছে উইন্ডোজের জন্য আই গেস। ম্যাকেরটা সেট আপ করা আছে অলরেডি, আমি ম্যাকেরটাই রাখবো। ম্যাকের উইন্ডোজের ক্ষেত্রে আমি এখানে পাচ্ছি হচ্ছে, ম্যাকের ক্ষেত্রে থাকে অপশন, এখানে আছে অল্টার। উইন্ডোজের ক্ষেত্রে থাকে কন্ট্রোল, ম্যাকের ক্ষেত্রে কমান্ড। সো আমি জানি জিনিসগুলো, সো সেক্ষেত্রে আমি চেঞ্জ করবো না। আর এটা হচ্ছে পুল করার জন্য। সাপোজ আমি যদি কিবোর্ডের যে কি ক্যাপগুলো সেগুলো বের করতে জাস্ট এরকম করে ঢুকে আমি টান দিলে বেরোয় আসবে। যদিও বা আমি কোনোটা রিপ্লেস করবো না, কারণ আমি কম্বিনেশন অলরেডি জানি। সেই ক্ষেত্রে আমি উইন্ডোজের সুইচগুলো লাগাবো না। কিবোর্ডের উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিক লাগানো আছে, যদি বা প্লাস্টিকটা জাস্ট লাইক নর্মাল আপনার কিবোর্ডটা সেফ রাখার জন্য, যদি বা আপনার এটা লাগিয়ে ইউজ করতে পারবেন না। বাট সব কথার মূল কথা হচ্ছে এটা যতটা ওয়েট অ্যাজ এ কিবোর্ড এটা অনেক বেশি, আর কোনো রকম অ্যাজাইলিটি নাই। ফিলিং ইজ অ্যামেজিং। মানে আমি আমার মাইক্রোফোনের কাছে নিয়ে আমি আপনাদের শোনার চেষ্টা করব। এত স্মুথ ফিলিং আমি আমার ম্যাকের যে কিবোর্ড আছে আমি সেটা তো পাই। আমি আমার ম্যাকের কিবোর্ডটা যদি 1 সেকেন্ডের জন্য আপনাদের দেখানোর চেষ্টা করি, আমি যদি কিছু দেখি, ইটস নাথিং লাইক দিস। এটার মধ্যে আমি যখন ফিঙ্গারটা রাখতেছি আমার মনে হচ্ছে এটার মধ্যে আমার হাত বসে যাচ্ছে। ইটস লাইক অ্যামেজিং। আপনি যখন নিজে হাতে ইউজ করবেন, আর আপনি যদি কিবোর্ড লাভার হন, মানে কিবোর্ড আপনার খুবই ফেভারিট একটা জিনিস, আপনার ডেইলি ইউজে অনেক বেশি ইউজ করা, সেক্ষেত্রে আপনি যখন এটা ইউজ করবেন তখন আপনি বুঝবেন যে কি একটা জিনিস আপনি পারচেস করছেন যেটা খুবই ভ্যালুয়েবল। সো ইট শুড বি অন দ্য ব্লুটুথ মোড অ্যান্ড ইট শুড বি অন। অ্যান্ড এখানে RGB জ্বলতেছে এখন অলরেডি। আমি লাইটগুলো অফ করে দিব, সবগুলো লাইট অফ করে দিয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর RGB লাইট। তো এখানে যে বাল্ব সুইচটা আছে, এই সাইডের সুইচ, এটা হচ্ছে একটা সেগমেন্ট, একটা লাইটের স্টাইল চলতেছে। আমি যদি একটু জোরে প্রেস করি সেক্ষেত্রে এটা চলতেছে, আমি যদি আরেকটু প্রেস করি সেক্ষেত্রে অন্য একটা চলবে। এরকম একটা ব্লিঙ্ক চলতেছে। আমি যদি আরেকবার প্রেস করি সেক্ষেত্রে এরকম ব্লিঙ্ক চলতেছে। বিয়ন্ড দ্য নর্মাল, মানে এরকম নর্মাল লাইটও ভালো, বাট আরেকটা আছে এটা তো পুরো জাকানাকা স্টাইল, টু মাচ। আমার এরকমও দরকার নাই। মানে অনেক সুন্দর সুন্দর স্টাইল আছে যেগুলো খুব একটা ইউজফুল না অনেস্টলি। আমার কাছে মনে হয় নর্মাল জ্বলে থাকা দ্যাট ইজ দ্য বেস্ট, বাট আমি RGB চাচ্ছি না। আমি ইউজুয়ালি যেভাবে ইউজ করবো সেটা হচ্ছে ব্যাকলাইট, মানে হোয়াইট ব্যাকলাইটে থাকবে। যে এটা এখন হচ্ছে হোয়াইট ব্যাকলাইট, উইচ ইজ মাচ মোর দেন ইনাফ। আমার এরকমই দরকার। সো আমি যদি আমার লাইট অফ করে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন। ইটস লাইক বেসিক হোয়াইট, যেটা আমি অল টাইম ইউজ করে থাকি। অ্যান্ড এটা একটু রাইজেন আপ এই সাইডে, আমি যদি চাই আর একটু রাইজ করতে পারি, যেটা একটু বেশি হয়ে যাবে আমার জন্য রাইজেন। অ্যান্ড আপনি একসাথে 3টা ডিভাইস কানেক্ট করতে পারবেন এটার সাথে। ইভেন লজিটেকের যে মাউস আমি ভিডিওটা বানাইছিলাম লাস্ট টাইম, ইটস সেম। কত সুন্দর দেখায় না?